তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ব্লগের সাথে। তো অনেক বন্ধুরা আমাকে বলছিল গুমাহাটের ভিডিও আপডেট করতে। তো তোমরা সবাই অনেকেই উড়াই পায়রা বেশি পছন্দ করে, তো তার জন্য উড়াই পায়রার ভিডিওটা ফার্স্ট করলাম। ফেন্সি পায়রার ভিডিও আছে, কিন্তু ওগুলো পরে দেখাবো। ফেন্সি পায়রা বেশি বকবক না করে ভিডিও প্রাইসগুলো বলতে থাকে। এখানে যেই ম্যাড্রাস পায়রাগুলো আছে এগুলো 300 টাকা থেকে শুরু, আর কোয়ালিটির উপরে ডিপেন্ড করছে এদের মানে কত প্রাইস কি কত। 300 থেকে শুরু, 300 থেকে হাই কোয়ালিটিও আছে, বা তোমরা বার্গেনিং করে নেবে নেওয়ার সময়। আর এই খাঁচায় দাদারা এখানে আছে মনে হয় কিছু বুনো পায়রা আছে, একটা শাকসবুজ আছে। শাকসবুজটার দাম দাদা আছে 300 টাকা। আর শাকসবুজটা খুবই ভালো। আমি বললাম বলে দাদা খাঁচাটা ঘুরিয়ে দিল, ঘুরিয়ে আমার জন্য দেখার জন্য সুযোগ করে দিল। তোমরা চোখটা ভালো করে দেখে নাও। শাকসবুজটা কোয়ালিটির শাকসবুজ ছিল, খুবই ভালো। ঠোঁটটা খুবই ছোট, কোয়ালিটি অনেক সুন্দর। তোমাদেরকে কি বলবো, তোমরা দেখতেই পাচ্ছ। আর যে নেবে গুমাহাট থেকে, শেষে নেওয়ার সময় দেখে শুনে নেবে একটু, কারণ নেওয়ার সময় আমিও থাকবো না, পরে আমাকে বলতে পারবে না দাদা তোমার কথা শুনে গেছি। আর এখানে সিরাজ দুটো, এই সিরাজ দুটো মাত্র 2000 টাকা সেল হয়ে যাবে। এখানে মাত্র 2000 টাকা সেল হবে। সিরাজ দুটো কোয়ালিটি দেখুন, বিশাল কোয়ালিটি সিরাজ দুটো। তো আমার তো এই দুটো দেখেই প্রথমে পছন্দ হয়েছিল, কিন্তু একটা চোখ কাটা আছে। এছাড়া কোয়ালিটিটা খারাপ না একেবারে। 3টে সিরাজ পায়রা ছিল এর ভিতরে। আর এখানে একটা ছিল দাদার কাছে, গ্রিবাজ ছিল এটা। তো দাদা তো বলছিল গ্যারান্টি, গ্রিবাজে ভোল্ট। আর এখানে দেখুন ম্যাড্রাস, দেখুন ম্যাড্রাসের চোখগুলো দেখুন খালি। গ্রিবাজ আছে ম্যাড্রাসগুলো মাত্র 400 টাকা। এখানে 400 থেকে শুরু, কোয়ালিটি ওপরও আছে 400 300, মানে কোনো ঠিক নেই। আর এই যে ম্যাড্রাসটার কথা বলছি, এখানে এটা চাচ্ছে 450 টাকা দাম চাচ্ছিল এটা। কোয়ালিটির চোখটা দেখুন, এখানে কালোটার চেকারের চোখটা দেখুন, সেই চোখ কি বলবো, অসাধারণ এক কথা যেটা বলা যায়। হেভি সুন্দর চোখটা দেখছি, আমি নিজেই মনে করছিলাম যে এটা নিয়ে আসবো, কিন্তু টাকা শর্ট ছিল বলে নিয়ে আসিনি। আর এখানে লক্কা দুটো বেবি নিয়ে এসেছিলো, এই দুটো মাত্র 1000 টাকায় সেল করে দেবে বলছিল। আর এখানে ম্যাড্রাস ছিল কিছু, এখানে ম্যাড্রাসগুলো মাত্র 200 টাকা পিস যাচ্ছিলো। আর এটা তো আমি বললামই 1000 টাকা জোড়া, বললামই। দুটো লক্কার ছোট ছোট বেবি নিয়ে এসছে এখানে দাদারা। আর এই দেখো ম্যাড্রাস, এখানের ম্যাড্রাসগুলো 700 টাকা, 800, 300 আছে। তোমাকে কি বলবো, মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করছে, যেমন নেবে তুমি। আর বাবুদার কাছে তো কি বলবো, বাবুদার স্পেশাল সবসময় উড়াই কালেকশান থাকবে। বাবুদার স্পেশাল উড়াই কালেকশান থাকবেই সবসময়, এনি টাইম থাকে তো বাবুদার কাছে। তো চোখগুলো খুলি, তোমরা শখ করো, চোখগুলো দেখো, দেখে তোমরা বুঝতে পারো। যারা যারা উড়াই পায়রা পোষো তারা চোখ দেখলে নিশ্চয়ই বুঝবে যে কেমন কোয়ালিটির পায়রা। চোখগুলো খালি দেখো, তোমাদের জন্য ভালো করে ভিডিও করেছি, দেখো চোখগুলো খালি শখ করো পায়রাগুলো। আর এখানে গ্রিবাজ ছিল কিছু, এই পায়রাগুলো চোখগুলো শখ করো খালি দেখো। এদেরও ওরকম প্রাইস 300 থেকে শুরু। এবার কোয়ালিটি যেমন হবে তার উপরে এদের দাম, কোয়ালিটির ওপরে দাম, তোমরা সেটা ভালো করে জানো বন্ধুরা। তো এখানে ব্ল্যাক মুখীগুলো 700 টাকা করে বিক্রি করেছে পার জোড়া। আর বন্ধুরা বেশি বকবক না করে ভিডিওটা এখানে শেষ করছি। যদি পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও সবাই।